বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স একটি নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। আজকে কাস্টমার নিতে এসছে মালপত্র। তো দেখতে পাচ্ছেন মা যমুনা ইলেকট্রনিক্স, এটা হচ্ছে মিক্সচার প্রোমিক্স 1442R। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আউজা প্রোমিক্স 1442R প্রফেশনাল মিক্সচার। এটা আনবক্সিং করে দেখানো হচ্ছে, কাস্টমার নিতে এসছে, নিচ্ছে এই দাদাভাই নিচ্ছে। দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিব। দাদাভাই নামটা কি আছে একটু বলবেন? গোপাল মাইতি। হ্যাঁ, গোপাল মাইতি। গোপাল মাইতি। সেটআপের নাম কি আছে? মা মনীষা ফিল্ডার। আর বাড়িটা কোথায়? ভগবানপুর মোহাম্মদ। ভগবানপুর থেকে এসছেন দাদাভাই। আমি দেইনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আনবক্সিং হচ্ছে। এটা কিন্তু ডবল কার্টুন, ডবল প্যাকেজিংয়ের মধ্যে থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আউজা প্রোমিক্স 1442R প্রফেশনাল মিক্সচার। এটা আউজা ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে। অফসেটগুলো দেখে নিন। এটা হচ্ছে এদিকে স্টার্টিং হচ্ছে 1 থেকে 14 অবধি আছে, দেখুন। এটা 11, 12, 13, 14। আর এখানে কিন্তু ইকোর অপশানগুলো দেখে নিন। পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি অপশানগুলো। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে গেন, তারপরে রয়েছে ইকোলেজার, সরি এটা হাই আছে, এটা হাই মিড আছে, এটা লো মিড আছে, এটা শুধু লো আছে। তারপরে হচ্ছে অক্সিলারি 1, অক্সিলারি 2, আর এটা ইএফএক্স, এটা এফএক্স, এটা প্যান, আর এখানে মিউটের জন্য সুইচ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফেডার রয়েছে। হ্যালো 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 চেক টেস্ট হ্যালো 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 মাইক্রোফোন টেস্টিং হ্যাঁ, সেখানে মাইক্রোফোন ডিস্টার্ব হইছে। হ্যালো হ্যালো চেক হ্যালো তাহলে কি লেখা আছে? 48 ভোল্ট। হ্যাঁ, পকেট ধরতে হবে তো। তো এখানে ডিলেটা একটু দেখিয়ে দিই প্যারামিটার সিস্টেমটা। এটা হচ্ছে প্যারামিটার 1, প্যারামিটার 2 রয়েছে, এখানে প্রোগ্রাম রয়েছে। প্যারামিটার 1, প্যারামিটার 2, এটা মেনু এন্টার, মানে এটা হচ্ছে প্রোগ্রাম সেট করার জন্য হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে পাচ্ছেন। এটা 24 রকমের ডিলে অপশান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অক্সিলারি 1, অক্সিলারি 2, অক্সিলারি 3, এটা সেন্ড আর অপশন রিটার্ন অপশানও আছে। এদিকে দেখতে পাচ্ছেন এটা মনিটর, এটা ফোন। এখানে কিন্তু মেন আউটপুট রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অক্সিলারি 1, এটা সেন্ড অপশান, এটা 2, এটা 3, এটা 4। মনিটরের চালার অপশনটা আছে। তো বন্ধুরা এই দুটো কিন্তু মেন আউটপুট, এই দুটো হচ্ছে গ্রুপ আউটপুট। মানে অপশানগুলো রয়েছে। কত টাকা মেরেছে তুমি? তো এটা লাগলে কারুর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, রাজাবাজার। আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, কারুর লাগলে যোগাযোগ করতে পারেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।